কত রাতে? আমরা আসছি বাচ্চা হওয়ার আগে আসছি। ছয়জনে ভরপেট পিসে কাচ্চি খাইতে পারতাম, পুরো প্যাকেজ সহ, ফেডনিশনি সহ, বোহানি সহ। কাচ্চি ডাইনে কাচ্চি খেতে পারতাম। এসে তোমার খুব পাই আমি জানি তো অনেক ফালতু বললাম না, শুধু শুধু স্যুপ আর একটু চিকেন ফ্রাই গেছিলাম, এই 1200 টাকা নিয়েছিল তখন। কি করে কি করে কার কত শক্তি আছে দেখে, কি কত জোরে বল ধরে হাত করে।